এমার্জেন্সি অ্যালার্টের জন্য ভারত সরকারের তরফ থেকে একটি টেস্টিং মেসেজ আসছে সবার মোবাইলে। এটি ভারত সরকারের টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট থেকে পাঠানো হচ্ছে। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ যেমন ঝড়, ভূমিকম্প, বন্যা, এছাড়াও যুদ্ধ সংক্রান্ত কোনো এমার্জেন্সি হলে তখন সকলকে সতর্ক করে দেওয়ার জন্য এরকম একটি মেসেজ প্রত্যেকের মোবাইলে আসবে এবং সঙ্গে সাইরেনের মতো একটি শব্দ হবে এবং তার সঙ্গে ভাইব্রেশন হবে আপনার মোবাইলটি। এটি ভারত সরকারের টেলিকমিউনিকেশন বিভাগের সেল ব্রডকাস্টিং সিস্টেমের মাধ্যমে পাঠানো একটি নমুনা পরীক্ষার বার্তা। দয়া করে এই বার্তাটিকে উপেক্ষা করুন, কারণ আপনার পক্ষ থেকে কোনো পদক্ষেপের প্রয়োজন নেই। এই বার্তাটি জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ দ্বারা প্রয়োগ করা প্যান ইন্ডিয়া এমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে। এটির লক্ষ্য জনসাধারণের নিরাপত্তা বৃদ্ধি করা এবং জরুরি পরিস্থিতিতে সময়মতো সতর্কতা প্রদান করা। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।